নমস্কার বন্ধুরা প্লান্ট কেয়ারে আপনাদের স্বাগত আমি বিপ্লব অসময়ে যখন তখন বৃষ্টি আমাদের খুব ব্যতিব্যস্ত করে তোলে এত কষ্ট করে লাগানো গাছগুলো বৃষ্টির জলে নষ্ট হয়ে যাবে আমরা সবসময় সেই চিন্তায় ব্যস্ত থাকি আর বৃষ্টি যদি নাগাড়ে দুই তিন দিন হতে থাকে তাহলে গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা প্রচুর এইভাবে যদি দুই তিন দিন বৃষ্টি হয় তো কিভাবে আমাদের এত আদরের এত যত্নের গাছগুলোকে রক্ষা করব সে চিন্তা তো থেকেই যায় চলুন দেখি কিভাবে আমাদের গাছগুলোকে এই বৃষ্টির হাত থেকে বাঁচাতে পারি আমরা যারা ছোট্ট ছাদে অনেক গাছ লাগিয়ে ফেলি এই বৃষ্টি আসলে তারা খুবই সমস্যার সম্মুখীন হই ছোট্ট ছাদে সেরকম শেডও থাকে না যে গাছগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হবে তাছাড়া সব সময় গাছ সরিয়ে নিয়ে যাওয়াও সম্ভব হয়ে ওঠে না যাদের এরকম পরিস্থিতি তারা কি করবেন ব্যাভিস্টিন এক গ্রাম এক লিটার জলে গুলে বৃষ্টির আগে আমরা তো পূর্বাভাস পেয়েই যাই যে কবে থেকে বৃষ্টি হবে সেই বৃষ্টি হওয়ার আগে ব্যাভিস্টিন স্প্রে করে দিতে হবে এই সমস্ত গাছগুলোতে হাতের কাছে যদি ব্যবিস্টিন পাউডার না থাকে তবে সাফ ফাঞ্জিসাইড পাউডারও স্প্রে করলে ভালোই হবে এক লিটার জলে দু গ্রাম সাফ ফাঞ্জিসাইড পাউডার ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে সমস্ত গাছে স্প্রে করে দিন স্প্রে করার দু তিন ঘন্টা পর যদি বৃষ্টি আসে তাহলে আর কোনো চিন্তার কারণ নেই এবার দুদিন তিন দিন নাগাড়ে বৃষ্টি হয়ে গেল তারপর যখন বৃষ্টি থামবে তখন আবার সাফ ফাঙ্গিসাইড পাউডার অথবা ব্যভিস্টিন ফাঙ্গিসাইড পাউডার আবার এক লিটার জলে যেমন বলেছিলাম সাফ দিলে এক লিটার জলে দুই গ্রাম আর যদি ব্যভিস্টিন দেন তাহলে এক লিটার জলে এক গ্রাম পাউডার ভালো করে মিশিয়ে আবার সমস্ত গাছে স্প্রে করে দিন আর চিন্তার তেমন কোনো কারণ নেই বৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে আপনার গাছ মুক্ত তবে একটি কথা গাছ তো বেঁচে গেল কিন্তু ফুলগুলোর কি হবে ফোটা ফুলে নাগারে বৃষ্টির জল পড়লে ফুল সব পচে যাবে ফুলকে কিন্তু বাঁচানো যাবে না তাই যদি ফুলকে বাঁচাতেই হয় তবে গাছগুলো শেডের তলায় আমাদের রাখতেই হবে অথবা এমন কোন ব্যবস্থা করতে হবে যাতে ফুলে জল না লাগে সেক্ষেত্রে উপরে কোনো পলিথিন পলিথিনের শেড দিয়ে দিতে হবে তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের জানার বিষয় সহজে কি করে গাছগুলোকে আমরা বৃষ্টির জলের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করব এইভাবে আপনাদের গাছগুলোকে ভালো রাখবেন আপনারা নিজেরাও খুব ভালো থাকবেন পরের ভিডিওয় আবার দেখা হবে নমস্কার